আরে কি প্রিয়া Start the journey. বেকুটিয়া ব্রিজটা বিকেলবেলা এত সুন্দর লাগে, আর একদম শেষ বিকেলের সূর্যটা আমাদের দিকে মনে হয় তাকিয়ে আছে। তো এরপর আমরা বরিশাল ভার্সিটির সামনে থেকে এগিয়ে সোজা চলে যাচ্ছি লেবুখালি ব্রিজের দিকে। তো দেখতে থাকুন। আর এই শেষ বিকেলের সূর্যটা যখন রোডের উপরে পড়ে তখন রোডটা এত সুন্দর লাগে, আর পুরো মনে হয় যেন একটা সোনালি বিকেল আমরা উপভোগ করতেছি। বোর্ডে দেখা যাচ্ছে পটুয়াখালী 35 কিলো, সো লেবুখালী 30 কিলো হবে। সো আমরা খুব দ্রুতই চলে যাব, দেখতে থাকুন। আর পটুয়াখালীর কে কে আছে অবশ্যই কমেন্টে ছাড়া দিও। অনেক কথা হলো, এবার একটু মিউজিকের ফিল নেওয়া যাক। সো দেখতে দেখতে আমরা চলে এসেছি লেবুখালী ব্রিজের ঢালটায়। এই ঢালটা পেরোলেই আমরা লেবুখালী ব্রিজ উঠে যাবো। আর তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 ভাই সাবস্ক্রাইবটা করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবে। সো আমরা আবার চলে যাই মিউজিকে।